হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে কিভাবে আমরা ওভেন ব্যবহার করব এবং ওভেনের ফিচারগুলো, কোন ফিচার কোন রান্নাতে আমরা ব্যবহার করব, এই জিনিসগুলো নিয়ে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আর যে ওভেনটা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের মাইক্রোওয়েভ। স্যামসাংয়ের মাইক্রো ওভেন তিন প্রকার, একটা হচ্ছে কনভেকশন, 2 নম্বর হচ্ছে স্লো, 3 নম্বর হচ্ছে গ্রিল। কনভেকশন মাইক্রো ওভেনে আপনি সচরাচর সব কিছু রান্না করতে পারবেন। স্লো মাইক্রো ওভেনে আপনি গরমের কাজটা করতে পারবেন, দেন টুকটাকি রান্নাগুলো করতে পারবেন, এবং গ্রিল স্পেশালি গ্রিলের জন্য আপনি ইউজ করতে পারবেন। সো আজকে আমরা দেখাবো কিভাবে আপনি ওভেন ব্যবহার করবেন। লেটস গো ভিউয়ার্স। আজকে আমরা যে ওভেনটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে স্যামসাংয়ের একটা কনভেকশন ওভেন। এর মডেলটা হচ্ছে MC28H5025। ভিউয়ার্স, আপনারা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাংয়ের একটা কনভেকশন স্মার্ট ওভেন। সো এটা অ্যাকচুয়ালি নিয়ে আমরা আলোচনা করব যে এর উপকারিতা কীভাবে আপনি রান্না করবেন এবং কি ফিচারগুলো আছে এবং কি ফিচারগুলোতে আপনি কি রান্না করতে পারবেন, এই জিনিসগুলো নিয়ে অ্যাকচুয়ালি আমরা আজকে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখাবো আপনি কিভাবে এই রান্নাগুলো করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের কয়েকটা অপশন দেওয়া আছে, ফিচার দেওয়া আছে। সো আপনি প্রথমে যদি দেখতে পারেন সেটা হচ্ছে প্রথমে অপশনটা দেওয়া হচ্ছে স্লিম ফ্রাই, দেন হচ্ছে রুটি, নান, দেন হচ্ছে কাট, দধি প্রুফ, ইন্ডিয়ান রেসিপি, পাওয়ার ডিফ্রোস্ট, ডিউরেশন, কনভেকশন, গ্রিল, মাইক্রোওয়েভ, কম্বো, ক্লক, সিলেক্ট। সো সবগুলো অপশন আজকে আমরা প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো কীভাবে আপনারা এই ফিচারগুলো দিয়ে আপনি রান্নাগুলো করতে পারবেন। তো প্রথমে আমরা দেখাই যে আপনার এটা হচ্ছে স্যামসাংয়ের যে স্মার্ট ওভেন। তো এখানে সবগুলো ফিচারগুলো দেওয়া আছে এবং ভিতরের অংশটা একটু আপনাকে দেখাই। ভিতরে যে অংশটা আপনি পাচ্ছেন, ভিতরে যে এর হচ্ছে স্পেশালিটি আছে যেটা কিনা আদার্স কোনো মাইক্রো ওভেনে নাই, সেটা হচ্ছে এর ভিতরের অংশ যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এনামেল সিরামিক কোটিং। এই কোটিংয়ের উপকারিতা হচ্ছে যে আপনি কখনো এখানে ভিতরে কখনো স্ক্র্যাচ পড়বে না। অ্যাকচুয়ালি আমরা যখন রান্না করার ফলে কি হয়, ভিতরের অংশটা হচ্ছে বেশি ইউজ হয় এবং খাবারগুলো অনেক সময় ভিতরে পড়ে যায়, পরিষ্কার করতে হয়, দেখা যাচ্ছে। তো নর্মালি ভিতরে আমরা বেশি ইউজ করি। সো স্যামসাং কি করেছে, এই মাথায় চিন্তা করে স্যামসাং ভিউয়ার্স আপনাদের সবার উপকারিতার জন্য যে কোটিংটা, যে সিরামিক এনামেল কোটিংটা ইউজ করা হয়েছে, এই কোটিংয়ের ব্যবহার ফলে এটা হচ্ছে ব্যাকটেরিয়া প্রতিরোধক। কখনো ভিউয়ার্স এনামেল সিরামিক কোটিংয়ের উপকারিতা আপনি কি পাচ্ছেন? উপকারিতা পাচ্ছেন প্রথমে হচ্ছে ব্যাকটেরিয়া প্রতিরোধক, 2 নম্বর হচ্ছে স্ক্র্যাচ প্রুফ এবং আপনার হচ্ছে কখনো এখানে স্ক্র্যাচ পড়বে না। দেন এটার হচ্ছে 10 বছর স্যামসাং ওয়ারেন্টি দিচ্ছে, তার মানে এখানে যদি খাবার কখনো পড়ে যায় কখনো ফ্যাঙ্কাস পড়বে না, দেন হচ্ছে কখনো ব্যাকটেরিয়া তৈরি হবে না এবং সহজে আপনি রং ওঠার কোনো পসিবিলিটি নাই। এবং এটা স্ক্র্যাচ প্রুফ, যে কোনো স্ক্র্যাচ থেকে 7 গুণ বেশি স্ক্র্যাচ প্রুফ, এখানে কখনো স্ক্র্যাচ পড়বে না। সো এটা অ্যাকচুয়ালি হচ্ছে স্যামসাংয়ের ওভেনে এটা ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, এখন আসুন আমরা কিভাবে এটা ব্যবহার করব এবং কিভাবে কি রান্না এখানে আমরা কি রান্নার কাছে এই অপশনগুলো, ফিচারগুলো ইউজ করতে পারি, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে হচ্ছে ওভেনের হচ্ছে বডিতে আমাদের রেসিপিগুলো দেওয়া আছে, আমাদের সবগুলো ফিচারের রেসিপি। আপনারা যদি একটু ভিউ অ্যাঙ্গেলে দেখতে চান তাহলে একটু দেখতে পারেন যে সবগুলো ফিচারের হচ্ছে কি রান্না, কি আইটেম রান্না করতে পারবেন খুব ইজিলিভাবে কোড আকারে এখানে ইউজ করা হয়েছে। সো এই জিনিসগুলো আমরাকে একটু 2-1টা ফিচার আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা কীভাবে এটা রান্না করতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই ওভেনটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে স্লিম ফ্রাই অপশনটা আছে। স্লিম ফ্রাই অপশনটা হচ্ছে আমরা এখন মোটামুটি হচ্ছে হেলদি কনসাস, আমরা স্বাস্থ্য সচেতন। সো আমরা হচ্ছে তেল জাতীয় খাবার সবাই একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এই ওভেনে আপনি স্লিম ফ্রাই অপশনের মাধ্যমে 80% ওয়েললেসের মাধ্যমে আপনি খাবার রান্না করতে পারবেন। ইভেন আপনি হচ্ছে বাইরে আমরা যখন কোনো সিঙ্গারা, সামোসা খাই তখন ডুবন্ত তেলের মধ্যে ভাজা খাবারগুলো আমরা খেয়ে থাকি, বাট এই ওভেনে আপনি 80% তেল ওয়েললেসের মাধ্যমে সেম স্বাদে খাবারগুলো আপনি এখানে রান্না করতে পারবেন। সো এই স্লিম ফ্রাই অপশনটা হচ্ছে একটা হেলদি কনসাস অপশন। সো এখানে আমরা স্লিম ফ্রাই অপশনের মধ্যে
কি আমরা খাবার পাচ্ছি বা কি রান্না করতে পারবো, খাবার রান্না করতে পারবো, সেই অপশনগুলো কিন্তু অলরেডি এখানে দেওয়া আছে। আপনারা যদি একটু ক্লোজ ভিউতে দেখতে চান তাহলে দেখতে পারেন যে স্লিম ফ্রাই অপশনের মধ্যে আমরা পাবো হচ্ছে ইন্ডিয়ান স্লিম ফ্রাই, দেন হচ্ছে পটেটোস, ভেজিটেবল, সি ফুড অ্যান্ড হচ্ছে চিকেন। এই খাবারগুলো হচ্ছে স্লিম ফ্রাই এই ফিচারের মাধ্যমে, স্লিম ফ্রাই এই ফিচারের মাধ্যমে আমরা এতগুলো খাবার কিন্তু এই ওভেনে রান্না করতে পাচ্ছি। সো আমরা একটি প্র্যাকটিক্যালি যদি দেখাই, আপনি হচ্ছে চিকেনের মধ্যে হচ্ছে কোনো আপনি চিকেনের মধ্যে চিকেন উইংস, ভিউয়ার্স আপনি একটু খেয়াল করে দেখেন বা একটু ক্লোজ ভিউতে দেখেন যে স্লিম ফ্রাই অপশনের মধ্যে হচ্ছে চিকেনটা আমি রান্না করব, চিকেনের মধ্যে রান্না করব হচ্ছে চিকেন উইংস। তাহলে এই রান্নাটা আমরা অ্যাকচুয়ালি কীভাবে করতে পারি বা চিকেন উইংস রান্নাটা কীভাবে করতে পারি, অ্যাকচুয়ালি এটা আমরা এখন দেখব। তাহলে আপনি নর্মালি এখন একটা জিনিস সহজভাবে নেন, সেটা হচ্ছে ফার্স্ট অপশন হচ্ছে স্লিম ফ্রাই অপশন, দেন তারপরে হচ্ছে চিকেন উইংসের হচ্ছে কোডটা কত, 4.3 এই কোডে আমরা যদি খাবারটা মেনে সিলেক্ট করে দিতে পারি, তাহলে আমরা এই স্লিম ফ্রাই অপশনে আমরা চিকেন উইংসটা রান্না করতে পারছি। তো ভিউয়ার্স আমরা এখন ইজিলিভাবে প্র্যাকটিক্যালি আমরা দেখাবো কীভাবে চিকেন উইংসটা আমরা রান্না করতে পারি। ওকে, আপনি আপনার খাবারের মেটেরিয়ালসগুলো সবগুলো অ্যাড করে দেন হচ্ছে আপনি ওভেনে দেওয়ার পরে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কি করব, স্লিম ফ্রাই আপনারা দেখেন স্লিম ফ্রাই অপশনটা আমি সিলেক্ট করে দেবো। দেন ওখানে কোডটা কত ছিল, কোডটা ছিল হচ্ছে 4.3, তাহলে আমাকে 4-এ যেতে হবে। দেন তারপর আমি 4-এ যাচ্ছি, 4-এ যাব। দেন হচ্ছে আমি বেড়া দেবো যেহেতু 1 2 3 4, দেন আমি কি করব, সিলেক্ট করে দেব, দেন আমরা কিসে যাব, 4.3, তাহলে 1 2 3। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু কোডটা কিন্তু চলে আসে 4/3। এই কোডেতে আমরা কি রান্না করতে পারবো, স্লিম ফ্রাই অপশনের মাধ্যমে চিকেন উইংসটা রান্না করতে পারবো। দেন আমরা সিলেক্ট, দেন স্টার্ট। সো ভিউয়ার্স খুব ইজিভাবে আমরা দেখতে পাচ্ছি যে চিকেন উইংসটা স্লিম ফ্রাই অপশনে আমরা টোটাল 20 মিনিটের মধ্যে কিন্তু রান্না আমাদের হয়ে যাচ্ছে। সো তাহলে এখানে আপনি কী উপকারিতা পাচ্ছেন, যে আমি এই রান্নাটা করতে চিকেন উইংসটা রান্না করতে আমার কিন্তু টাইম নিয়ে কিন্তু এতটা আমরা চিন্তিত নই। সো আমরা যে কোনো চিন্তিত নই, টাইম কিন্তু অটোমেটিক কিন্তু মেজার করে নিচ্ছে। সো খুব ইজিলিভাবে আপনারা স্যামসাংয়ের এই ওভেনগুলোতে টাইমটাও অটোমেটিক আপনারা মেজার করে নিতে পাচ্ছেন, এবং সে অটোমেটিকটা আপনাকে টাইম বলে দিচ্ছে যে কতক্ষণ সময় লাগতেছে। অটোমেটিক আমরা দেখতে পাচ্ছি যে 20 মিনিটের মধ্যে আপনার এই চিকেন উইংসটা রান্না হয়ে যাচ্ছে। সো সেম ওয়েতে আমি আবারও দেখাই, সেম ওয়েতে হচ্ছে আমরা হচ্ছে রুটি নান, আমরা অনেক সময় হচ্ছে রেস্টুরেন্টে নান খেতে ভালোবাসি বা পছন্দ করি, সে রানটা আমরা স্যামসাংয়ের এই মাইক্রো ওভেনে কীভাবে রান্না করব। খুবই ইজি অপশন, আমাদের ওখানে অলরেডি ফিচার দেখা আছে। ভিউয়ার্স আপনারা একটু ক্লোজ ভিউতে দেখেন যেখানে অলরেডি আমাদের কিন্তু রুটি এবং নান নামে কিন্তু একটা অপশন আছে। সো এখানে গিয়ে কিন্তু আমরা কিন্তু একটা নান বা রুটি করতে পারবো। সো আমি ভিতরে যদি কোডিংয়ে যদি দেখতে পাই যে রুটি নানটা কত অপশনে আছে, 2 নম্বর কোডে আছে। সো এখন আমরা আমি হচ্ছে রান্না করব, তাহলে আমি ফার্স্ট অফ অল হচ্ছে আমি কি করব, আমি প্রথমে হচ্ছে রুটি নান অপশনটা আমি সিলেক্ট করে নেব। দেন হচ্ছে কত 2, then select and start. Then রুটি স্টার্ট। তাহলে অটোমেটিক আমাদের এখানে অটোমেটিক দেখে দিবে যে আমরা কতক্ষণের মাধ্যমে, যেহেতু খাবারগুলো আমাদের ভিতরে নাই, খাবারগুলো ভিতরে থাকলে সে অটোমেটিক এটা মেজারমেন্ট করে নেবে। সেম এইভাবে অপশনগুলোতে আমরা এছাড়া আমাদের দেখেন যে অপশনগুলো ফিচারগুলো আছে, যেমন কার্ড দড়ি প্রুফ, যে ডিজার্ট খাবারগুলো, যে ধরনের ডিজার্ট খাবারগুলো আছে এই খাবারগুলো আমরা এই ফিচারে বা এই অপশনে আমরা করতে পারতেছি। দেন আছে হচ্ছে ইন্ডিয়ান রেসিপির মাধ্যমে, যে ইন্ডিয়ান রেসিপিতে আমরা কি খাবারগুলো রান্না করতে পারবো, এটা কিন্তু কোডিং আকারে কিন্তু ওভেনের বডিতে কিন্তু লেখা আছে। আপনারা এখানে খেয়াল করেন যে ইন্ডিয়ান রেসিপির মধ্যে কি অপশনগুলো আছে, মোটামুটি 5 থেকে 9টা খাবার কিন্তু আমরা ইন্ডিয়ান রেসিপির মধ্যে আমরা রান্না করতে পাচ্ছি। এখানে আছে স্যুপ, স্ন্যাক্স জাতীয় সব ধরনের খাবারগুলো আমরা এই অপশনে করতে পারবো। দেন আছে হচ্ছে আমাদের পাওয়ার ডিফ্রস্টে অ্যাকচুয়ালি কাজটা কি, পাওয়ার ডিফ্রস্ট দিয়ে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে ফ্রিজে খাবার রাখি, ডিপ ফ্রিজে খাবার রাখি, তো আমাদের হচ্ছে কোনো অতিথি এসেছে,
কোনো অতিথি এসেছে, বাট সেক্ষেত্রে খুব দ্রুত আমার হচ্ছে একটু হিমায়িত করা দরকার। সেক্ষেত্রে আপনি ফ্রিজ থেকে খাবারটা বের করে ওভেনে যদি আপনি পাওয়ার ডিফ্রোস্টটা হচ্ছে অ্যাকচুয়ালি নর্মালি হিটিংয়ের থেকে একটু হিটিংয়ের পরিমাণটা বেশি হয়। সো এই হিমায়িত খাবারগুলো খুব দ্রুত হিমায়িত করে, যেমন ডিপ ফ্রিজের খাবারগুলো খুব দ্রুত সে নর্মাল করে ফেলে। পাওয়ার ডিফ্রোস্টের মাধ্যমে আমরা এই খাবারগুলো রান্না করতে পারবো। এছাড়া আমরা পাওয়ার ডিফ্রোস্টের মাধ্যমে আমরা কী কী রান্না করি, যেহেতু আমাদের চিকেন, পোলট্রি, দেন হচ্ছে মাছ, মাংস খাবারগুলো বেশি হিট দরকার হয়, সেক্ষেত্রে আমরা পাওয়ার ডিফ্রস্ট অপশনটা ফিচারটা ব্যবহার করার মাধ্যমে আমরা স্যামসাংয়ের এই ওভেনে আমরা খুব ইজিলিভাবে কিন্তু রান্না করতে পারতেছি। এবং আমাদের কি আছে, ডিওডারেশনের কাজটা কি? অ্যাকচুয়ালি আমরা হচ্ছে অনেকটা আইটেম হচ্ছে রান্না আমরা ওভেনে করব বা করব। এটা হয় না যে বিভিন্ন ধরনের স্মেল রান্না করার ফলে কোনো এক সময় ভেতরে একটা ব্যাড স্মেল তৈরি হয়। সো এই ব্যাড স্মেল সে অটোমেটিকলি এই অপশনের মাধ্যমে সে নির্গত করে ফেলে, সে বের করে ফেলে। জাস্ট আমরা এই অপশনটা খুব ইজিলিভাবে পাওয়ার ডিফ্রোস্টটা অপশনটা সিলেক্ট করব, দেন স্টার্ট করবো। এটা অটোমেটিক 5 মিনিট সময় নেবে। সে 5 মিনিটের মধ্যে আপনার ভেতরের যে কোনো ব্যাড স্মেলগুলো সে বের করে দেবে। এবং হচ্ছে আমাদের কনভেকশন, এছাড়া আছে কনভেকশন ওভেন, গ্রিল ওভেন অপশন ফিচারটা আছে। গ্রিল ফিচারের মাধ্যমে আমরা হচ্ছে গ্রিলটা কিন্তু সবাই পছন্দ করি। আমরা রেস্টুরেন্টে যাই, গ্রিল খাই, গ্রিলটা কিন্তু মোটামুটি সবার পছন্দ। সো এই গ্রিলটা খুব রেস্টুরেন্টের সুস্বাদুর মতো এই ওভেনে আপনি কিন্তু তৈরি করতে পারতেছেন। এবং গ্রিল অপশনের মাধ্যমে স্পেশালি গ্রিল করার ক্ষেত্রে আপনি এই ওভেনটা ইউজ করতে পারেন। এছাড়া আছে হচ্ছে এখানে মাইক্রোওয়েভ আছে, কনভেকশন আছে। এই অপশনগুলোর মাধ্যমে আপনি কেক, পুডিং, তারপর হচ্ছে বিস্কিট, এই জাতীয় বেকারি জাতীয় খাবারগুলো আপনি খুব ইজিলিভাবে ওভেনগুলোতে করতে পারতেছেন। সো এই অপশনগুলোর মাধ্যমে দেখা যাচ্ছে কি যে আপনি স্যামসাংয়ের কনভেকশন এই ওভেনে আপনি A to Z এভরিথিং সবগুলো করতে পারতেছেন। আপনি গরম করতে পারতেছেন, আপনি যে কোনো খাবার খুব ইজিলিভাবে রান্না করতে পারতেছেন, এবং হচ্ছে আপনি যে কোনো হিমায়িত খাবার আপনি খুব ইজিলিভাবে আপনি এখানে নর্মাল করতে পারতেছেন। অ্যাকচুয়ালি সো এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে কি চাইল্ড লক নামে অপশন আছে, যে চাইল্ড লকের মাধ্যমে আপনি অ্যাকচুয়ালি লক করে রাখতে পারবেন। দেখা যাচ্ছে যে এই ওভেনে আপনি কি পাচ্ছেন, এই ওভেনে আপনি টাইমটা অটোমেটিক মেজার করে নেয়। তো সো আপনি কোনো একটা খাবার রান্নার সব কিছু দিয়ে এখানে চলে গেলেন, বাইরে চলে গেলেন। সো এখানে ছোটো বাচ্চা থাকতে পারে, শিশু থাকতে পারে। সো এখানে হয়তো বা এখানে অপশনগুলো সে প্রেস করে অপশনগুলো চেঞ্জ করে দিতে পারে, বাট চাইল্ড লকের মাধ্যমে এটা করার কোনো পসিবিলিটি নাই। দেন আরেকটা খুব ইজিলি সিম্পলভাবে আপনাকে বলি যে ওই ওভেনে আপনি কিন্তু এক কাপ চা খুব ইজিলি মাত্র 30 সেকেন্ডে কিন্তু আপনি মানে তৈরি করতে পারতেছেন। এটা কিন্তু একটা খুব আসলে কি বলবো, অনেকটা ইজি। কারণ আপনি যখন কোনো চুলায় আপনি যখন চা বানাবেন মিনিমাম থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগে, বাট মাত্র 30 সেকেন্ডে আপনি এই ওভেনে কিন্তু 1 কাপ চা কিন্তু তৈরি করতে পারতেছেন। আর আমাদের কিন্তু স্টার্টিংয়ে কিন্তু 30 সেকেন্ড সময় নেয়, স্টার্টিংয়ে 30 সেকেন্ড সে কিন্তু কার্যকারিতা শুরু করে। মাত্র এই 30 সেকেন্ডে চায়ের জন্য যে পরিমাণ পানির যে হিটের যে দরকার প্রয়োজন, এই 30 সেকেন্ডে কিন্তু সে এই পরিমাণটা হিটটা সে দিয়ে থাকে। সো মাত্র 30 সেকেন্ডে কিন্তু ভিউয়ার্স 30 সেকেন্ডে কিন্তু আপনি কিন্তু খুব ইজিলিভাবে কিন্তু চা কিন্তু ওভেনে তৈরি করতে পারছেন। তো অ্যাকচুয়ালি এটাই আজকে ছিল আমাদের স্যামসাংয়ের মাইক্রো ওভেনটা আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কি উপকারিতা, অ্যাকচুয়ালি এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে, এবং যদি উপকারে আসে ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, যে শেয়ারের মাধ্যমে এই উপকারিতাগুলো বা ওভেন ব্যবহারটা কিভাবে হয় সেটা আরও অনেকের মাধ্যমে জানা থাকবে। সো আশা করি ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও আমরা কোন প্রোডাক্ট নিয়ে করব এবং কি জানার বিষয় আছে বা কোন বিষয়টা আপনার ইলেকট্রনিক্স প্রোডাক্টের জানার প্রয়োজন আছে, কমেন্টে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আমরা সেই ভিডিও নিয়ে হাজির হব। সো আমরা সাথে থাকবো, স্যামসাংয়ের প্রোডাক্ট ব্যবহার করব স্যামসাংয়ের। থ্যাংক ইউ।